ওয়াইফ বলে আমি ফ্রিজ কিনবো, স্বামী বলে আমি টিভি দেখবো, হ্যাঁ, তাদের জন্য 2 in 1। আচ্ছা, মানে একটা কিনে দুটো হয়ে যাবে। জি, আচ্ছা আচ্ছা। এই ফ্রিজটার সাথে কি এই টিভিটা ফ্রি থাকবে? 35 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাবেন, যেটার মূল্য 29,500 টাকা। 29,500 টাকা। এই টিভিটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে? সম্পূর্ণ ফ্রি। পিছনে যেটা নেট ভলিউম ওই মডেল আর কি, তোরা মডেল। হ্যাঁ, হাই ইফেক্টিভ কম্প্রেসার একদম স্লো নয়েজ হবে, কোনো ধরনের শব্দ হবে না। এখানে ওয়াইড ভোল্টেজ ডিজাইন রেঞ্জের কারণে আপনার স্টেবিলাইজার লাগবে না। আগে প্রশ্ন করে যে আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, সিলেট, বগুড়া, আমি যদি আপনাদের থেকে ফ্রিজ নেই, সার্ভিস কিভাবে পাবো? একবার টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবান, যেখানেই থাকুন আপনি কিন্তু পাহাড়ের চূড়ায় যদি থাকেন, আপনি কাস্টমার কেয়ারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভিশন কোম্পানির রিপ্রেজেন্টেটিভ। তো আপনারা এখানে যে ফ্রিজগুলো দেখছেন সবগুলো আমাদের জেনুইন ব্র্যান্ড এবং এটা অথরাইজড ডিলার। আপনারা নিঃসন্দেহে ফ্রিজগুলো নিতে পারেন এবং সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই। আচ্ছা, শুধু আমাদেরকে একটা হটলাইনে ফ্রি কল দিবেন, আমরা মুহূর্তের মধ্যে আমাদের সার্ভিস টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, এই বারকোড আর ওয়ারেন্টি কার্ডে বারকোডটা মিলিয়ে নেবেন। ও আচ্ছা আচ্ছা, এই দুটো মিলালেই আর কি অরিজিনালটা চেনা যাবে। এটাই অরিজিনাল প্রোডাক্ট। পরবর্তীতে যারা ডয়ার ফ্রিজ পছন্দ করে, ডয়ার ফ্রিজের কালেকশন এটা। আচ্ছা, 185 লিটার একটা ফ্রিজ, মিরর কিন্তু এটা একটু মিরর আর একটা ফ্রিজ, এটাও মিররের ভিতরে, মাঝখানে হলুদ একটা ফুল, খুব সুন্দর ফুল আর ঠিক মাঝখানে দেয়া আছে, থেকেই দেখা যায় ফুলটা অনেক সুন্দর। আচ্ছা, এটা উপরে ডিপ। আচ্ছা, এটা নিচে নরমাল, নিচে নরমাল থাকবে। অনেকে মডেলটা বলতে পারে না, আমরা যেটা বলতেছি 200 লিটার, এটাই হলো মডেল। 83 থেকে 88 ওয়াট। হ্যাঁ, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। দেখেন, হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ। দেখেন, মানে আমি তাকাই থাকতে মনছে। এখন যে ফ্রিজগুলো দেখছি ম্যাক্সিমাম মিররের ভিতরে, প্রত্যেকটা, হ্যাঁ, সবগুলো ফ্রিজে মিরর। যদি প্রমাণ করতে পারে এটা 100% কভার কন্ডেন্সার না বা 600 গ্যাস ইউজ করে না, তাহলে কোম্পানির তরফ থেকে আপনি 1 লক্ষ টাকা জরিমানা 1 লক্ষ টাকা জরিমানা দিবেন। ভ্যাভারস কুলার একটা ফ্রিজ দেখাবো, 275 লিটার একটা ফ্রিজ। এটা যারা দোকান দেয় ছোটখাটো, তাদের জন্য কিন্তু বেস্ট হবে এটা। 262 লিটার, মানে একদম আপডেট কালার। 262 লিটার। এটা হলো নন ফ্রস্ট একটা ফ্রিজ। নন ফ্রস্টার টোটাল মানে বরফ ধরবে না। এটা ইনটেক তো আমরা খুলি না, এগুলো আপনি খুলে সাজায় নিতে পারেন। ও আচ্ছা, এটা হচ্ছে টাচ সিস্টেম থাকে। টোটালি টাচ সিস্টেম। খুব দেখেন এর লেখা আছে নন ফ্রস্ট। হ্যাঁ, নন ফ্রস্ট। এই যে ফ্রিজ, এটা দিয়ে ফ্রিজে মানে ডিপ সাইডে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। নিচেরটা দিয়ে নরমাল সাইডটা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, আর মুড দিয়ে সামার উইন্টার এটা মুড চেঞ্জ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা যদি লক করে দেন, বাচ্চারা ফ্রিজটা খুলতে পারবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। সো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে ভিশন ব্র্যান্ডের ফ্রিজের কালেকশনগুলো। আজকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে ভাইয়া। ভাইয়া কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে কি দেখাবেন? আজকে আমরা বিশনের ফ্রিজ দেখাবো। ফ্রিজে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো। আচ্ছা, আজকে কত % ডিসকাউন্ট দিবেন ভাইয়া? আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দেবো। কোম্পানি এবং দেশের পরিস্থিতির কারণে ডিসকাউন্ট একটু কমাইতে হচ্ছে। আচ্ছা, আর আমরা সবসময় সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি। আর আমরা এটা 20% ডিসকাউন্ট আর সারা বাংলাদেশে 1000 টাকায় পৌঁছে দেবো। 1000 টাকা সারা বাংলাদেশে পৌঁছে দেবো। জি, ঢাকার ভিতরে হলে বাসার নিচ পর্যন্ত ডেলিভারি 1000 টাকায় পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা আপনার সুন্দরবন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পেয়ে যাবেন 1000 টাকায়। ওকে। আর ডিসকাউন্ট 20% থাকছে। আর সবচেয়ে যে বড় ফ্রিজটা, এই যে ফ্রিজের ডাবল ডোরের সাথে একটা 32 ইঞ্চি টিভি ফ্রি দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার সাথে একটা 32 ইঞ্চি টিভি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে। তো যারা আপনাদের শপে আসতে চাচ্ছে, আপনার শপের লোকেশনটা ক্লিয়ার করে দেন। যে আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের লোকেশন হলো ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি। ধলপুর বাজার বললে একদম শোরুমের সামনে চলে আসতে পারবেন। ওকে। তো আজকে আমাদের কি শুরু করবেন কোন ফ্রিজটা দিয়ে? একদম ছোট ফ্রিজ দিয়ে শুরু করব। আচ্ছা আচ্ছা, এটা না? জি, এটা হলো 9 সিটের একটা ফ্রিজ, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা ফ্রিজের 2-3টা করে কালার আছে আমাদের। আর এটা হলো নরমাল। আচ্ছা, এটা হলো 55-45। হ্যাঁ, নরমালটা একটু বড়, ফিফটা একটু ছোট। ওকে। এটা মডেল হলো বিশর 142 লিটার। বিশরের নেট ভলিউম যেটা, ওটাই হলো বিশরের যেটা নেট ভলিউম ওই মডেল আর কি, তোরা মডেল। হ্যাঁ, আচ্ছা। আর এটা 100% কভার কন্ডেন্সার, হাই ইফেক্টিভ কম্প্রেসার একদম স্লো নয়েজ হবে, কোনো ধরনের শব্দ হবে না। আচ্ছা আচ্ছা। আর এই যে ফাস্ট ফ্রিজিং, খুব দ্রুত ঠান্ডা হবে কিন্তু ফ্রিজটা। আর এখানে ওয়াইড ভোল্টেজ ডিজাইন রেঞ্জের কারণে আপনার স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা, এটার মধ্যে আলাদা করে স্টেবিলাইজার লাগবে না। অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেট। এখানে যে ক্ষতিকর কোনো ব্যাকটেরিয়া যদি ফ্রিজের ভিতরে ঢুকতে পারবে না। এই যে গ্যাস কিটটা ইউজ করা হয়েছে, এটা হলো অ্যান্টি ফাঙ্গাল গ্যাস কিট। ওকে। এটার প্রাইস কিরকম ভাইয়া? এটার এমআরপি হলো 27400 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 21920 টাকা। 21920 টাকা। সাথে ডেলিভারি চার্জ 1000 টাকা দিয়ে এটা দাম পড়বে 22900 টাকা। ডেলিভারি হবে বাসার নিচ পর্যন্ত। আর আচ্ছা আচ্ছা, বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত হবে। ওকে ভাই। আর এই অফারটা যে কোনো সময় আমরা
আবার বলি যে কোনো সময় এটা বাড়তেও পারে কমতেও পারে। আচ্ছা, বাড়লে আমরা বাড়াই দিব, আর যদি কমে যায় কমাই দিব, মানে ঠিক এটা আছে। জি মানে পরিবর্তনশীল। হ্যাঁ, এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো 180 লিটার একটা ফ্রিজ। 180 লিটারের। এটার পরে 150 লিটারের হয়। 150 লিটার যেটা ওটা আপাতত 10 সেপ্টেম্বর যেটা আপাতত কোম্পানিতে নাই। আচ্ছা আচ্ছা, রিসেন্টলি চলে আসবে ইনশাআল্লাহ। আমরা বিগত ভিডিওতে দেখাইছি, যারা ওটা নিতে চান 8-10 দিন পরে দোকানে আসলে পেয়ে যাবেন। আচ্ছা এটা কত লিটার? এটা হলো 180 লিটার। আচ্ছা 180 লিটার, এটার মডেলটাই তো 180 লিটার। জি এটা 180 লিটার। এটা ঠিক আছে। 11.5-12 সেপ্টেম্বর মতো হয়। ডিপটা ডিপ, এটা হচ্ছে ডিপটা। হ্যাঁ যেটা ডিপ। আচ্ছা নিচে হচ্ছে নরমাল। নিচে হচ্ছে নরমাল, দেখুন কত বড়। হ্যাঁ জি প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 5 স্টার রেটিং প্রাপ্ত, ঠিক আছে? আপনি দেখতেছেন। আর R600 এই গ্যাস, এটাও এনার্জি সেভিং। R600 প্রত্যেকটা কি এই গ্যাসটা ইউজ করা হয়েছে? এই গ্যাসটা ইউজ করার কারণে বিদ্যুৎ বিল অনেক কম আসে। আচ্ছা আচ্ছা, আর এনার্জি রেটিং 5 স্টার হওয়ার কারণে বিদ্যুৎ বিল আরো কম আসে। আচ্ছা এক কথায় ইনভার্টার ফ্রিজ। ওকে, তো এটার প্রাইস কি রকম ভাই? এটার প্রাইস হলো 34,500। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 27,600 টাকা। 27,600। জি। আর পরবর্তীতে আরেকটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ, কালারটা কিন্তু সুন্দর আছে। আর খুব সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা ভিতরটা যদি আমরা দেখাই, 22 লিটার একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, তুলনামূলকভাবে দাম একটু কম আছে। 222 লিটার, এটা কিন্তু অনেক বড়। অনেক ভালো। ভীষণ হলো প্রাণ আরএফএল এর একটা অঙ্গ প্রতিষ্ঠান। প্রাণ আরএফএল এর কোনো না কোনো প্রোডাক্ট আপনি প্রতিদিন ইউজ করতেছেন। আচ্ছা আচ্ছা, আপনি আর ফ্রিজ সার্ভিস সম্পর্কে বলি, এটা 10 বছর হলো কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, আর আজীবন সার্ভিস ফ্রি পাবেন। আজীবন সার্ভিস ফ্রি থাকবে। হ্যাঁ। ওকে ভাই, তো এটার প্রাইস? সমস্যা হলে কোম্পানির লোক বাসায় গিয়ে সমস্যাটা সমাধান করে। আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে যে আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, সিলেট, বগুড়া, আমি যদি আপনাদের থেকে ফ্রিজ নেই সার্ভিস কিভাবে পাবো? একবার টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবান, যেখানেই থাকুন আপনি কিন্তু পাহাড়ের চূড়ায় যদি থাকেন, আপনি কাস্টমার কেয়ারে ফোন দিবেন। পিছনে এই নাম্বারে ফোন দিতে কোনো টাকা পয়সা লাগবে না। 08 নাম্বারটা খুব সহজ। আচ্ছা, একবার শুনলে মুখস্থ হয়ে যায় ভাই। 080007 এই নাম্বারে ফোন দিবেন, কোম্পানি কাস্টমার মানে আপনার বাসায় চলে যাবে। আচ্ছা আচ্ছা, কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। জি। আর অরিজিনাল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট চিনবেন কিভাবে? আপনি তো এত ডিসকাউন্ট দিচ্ছেন, আমরা তো এলাকায় এত ডিসকাউন্ট দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা হচ্ছে আপনার একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি আপনাকে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট চেনার হলো এই দেখেন, এই যে বারকোড, একটা বারকোড নাম্বার আছে, ফ্রিজের গায়ে একটা বারকোড দেওয়া আছে। হ্যাঁ, এই বারকোড আর ওয়ারেন্টি কার্ডে বারকোডটা মিলিয়ে নেবেন। ও আচ্ছা আচ্ছা, এই দুটো মিলালেই আর কি অরিজিনালটা চেনা যাবে। এটাই অরিজিনাল প্রোডাক্ট। আপনি ওয়ারেন্টি কার্ড সহ যার কাছ থেকে পাবেন, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন। ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই মিলিয়ে নেবেন। আর যারা অনলাইন রেজিস্ট্রেশন করে দেবেন, আচ্ছা আচ্ছা, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেবেন। তবে আমি কাস্টমারকে বলি সাথে সাথে রেজিস্ট্রেশনটা করে না। আচ্ছা, আপনি ফ্রিজটা চালান, 2-3 দিন চালায়, যদি ভালো হয় তারপরে আমি বারকোডটা পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপে, আমি রেজিস্ট্রেশন করে দেবো অনলাইনে। ঠিক আছে। আর অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে ফ্রিজটা হয়ে যায় আপনার। এর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় ইনকেস, তাহলে ওটা চেঞ্জ করা যায় না। আচ্ছা, তো এটার প্রাইসটা ভাইয়া? এটা প্রাইস হলো 37,200 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,800 টাকা। 29,800 টাকায়। এটার মধ্যে 2-3টা কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা আচ্ছা, আর সাথে ডেলিভারি চার্জ 1,000 টাকা। ওকে, কালারগুলো হচ্ছে ছবি চাইলে ছবি দেওয়া যাবে। আমাদের ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ মেমো আছে, ফোনে অবশ্যই পেয়ে যাবেন। ওকে। এর পরবর্তীতে যারা ড্রয়ার ফ্রিজ পছন্দ করে, ড্রয়ার ফ্রিজের কালেকশন এটা। আচ্ছা, 185 লিটার একটা ফ্রিজ, মিরর কিন্তু এটা। এটার মধ্যে গ্লাস আয়নার মতো কাজ করবে। হ্যাঁ দেখেন, বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে। ড্রেসিং টেবিল লাগবে না কি? সবকিছু করতে পারবে, ড্রেসিং টেবিলের কাজ করা। জি। আর কালারটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে ফুলের কাজ করা আছে। উপরে নরমাল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উপরে নরমাল, নিচে। এটার গ্রস ভলিউম হলো 203 লিটার, আর নেট ভলিউম হলো 285 লিটার। আচ্ছা, এটার প্রাইস এমআরপি হলো 36,500। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,200 টাকা। 29,200 টাকা। আর 1,000 টাকা দিলে সারা বাংলাদেশ ডেলিভারি। বাংলাদেশে পৌঁছে দেবো, সমস্যা। ওকে। এর পরবর্তী যে ফ্রিজটা দেখাবো, এটা একটু মিরর আর একটা ফ্রিজ। এটাও মিররের ভিতরে, মাঝখানে হলুদ একটা ফুল, খুব সুন্দর ফুল আর ঠিক মাঝখানে দেয়া আছে। দূর থেকেই দেখা যায় ফুলটা অনেক সুন্দর। আচ্ছা, এটা উপরে ডিপ। আচ্ছা, নিচে নরমাল। নিচে নরমাল থাকবে। অনেকে মডেলটা বলতে পারে না, আমরা যেটা বলতেছি 200 লিটার, এটাই হলো মডেল। মানে 200 লিটারই মডেল থাকবে। 200 নেট ভলিউম যেটা, ওইটাই মডেল। ঠিক আছে। জি, এটা তো ওই যে সবকিছু করা আছে। এটা 83 থেকে 88 ওয়াট। হ্যাঁ, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আর এটাতে কম্প্রেসারে অত শব্দ, মানে লো নয়েজ, একদম স্মুথ একটা শব্দ হবে। মানে অত ওই ইফ হবে না, মানে শব্দ দূষণ যেটা হয়, যেটা করে রুমে যে ডিস্টার্ব করে, ওই শব্দ হবে। আচ্ছা, তাহলে একবার স্মুথ সাউন্ড আসবে। স্মুথ সাউন্ড হবে। এটার প্রাইস ভাই 36,900। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,500 টাকা। 29,500 টাকা। চমৎকার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা ফ্রিজ। দেখেন, মানে আমি তাকাই থাকতে মন চাই। এখন যে ফ্রিজগুলো দেখছি ম্যাক্সিমাম মিররের ভিতরে। প্রত্যেকটা, হ্যাঁ সবগুলো ফ্রিজে মিরর, খুবই সুন্দর। 205 লিটারের মিরর ফ্রিজ এটা।
নিচেরটা হচ্ছে নরমাল। আর বিশনের সার্ভিস খুব ভালো, বুঝছেন? সার্ভিসটি আর কি মেইন বিশনের যেই প্রোডাক্টগুলো আছে। যে ফ্রিজটার আপনার যে লো নয়েজ হবে একদম। এটা এমআরপি হলো ৩৮,২০০, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো ৩০,৬০০ টাকা। ৩০,৬০০ টাকা। খুব সুন্দর একটা কিউট একটা ফ্রিজ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বিশন কোম্পানির আমি বিশন কোম্পানির রিপ্রেজেন্টেটিভ। তো আপনারা এখানে যে ফ্রিজগুলো দেখছেন সবগুলো আমাদের জেনুইন ব্র্যান্ড এবং এটা অথরাইজড ডিলার। আপনারা নিঃসন্দেহে ফ্রিজগুলো নিতে পারেন এবং সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই। শুধু আমাদেরকে একটা হটলাইনে ফ্রি কল দিবেন, আমরা মুহূর্তের মধ্যে আমাদের সার্ভিস টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। আচ্ছা আচ্ছা। তো কেউ আছে অনেকে প্রশ্ন করে যে আমরা যাত্রাবাড়ি থেকে একটা ফ্রিজ নিব, জি, তো চট্টগ্রাম বা সিলেট এরকম জায়গায় নিব, তো সেখান থেকে সার্ভিসটা কিভাবে নেবে? আপনি সারা বাংলাদেশের মানচিত্রের ভিতরে হইলে হবে। আচ্ছা আচ্ছা। আপনি হচ্ছে টেকনাফ, তেতুলিয়া যে কোনো পয়েন্টেই থাকেন, আমাদের সার্ভিস সেন্টার আমাদের প্রত্যেক থানা ওয়াইজ বিভাগ ওয়াইজ আমাদের ওইভাবে সেট আপ করা আছে। তো সার্ভিস নিয়ে আপনারা কেউ কোনো টেনশন করবেন না, আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা ভীষণ ব্র্যান্ড ফ্রিজ নিতে পারেন। তো এই দিক থেকে আপনাদের কোনো কনফিউজ নাই। আপনারা মার্কেটে এখন অনেক ধরনের ব্র্যান্ড আছে, অনেক ধরনের কোম্পানি আছে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে ভাই, মার্কেটে আপনি অনেক কোম্পানি পাবেন যারা 5 বছর 10 বছর ধরে ব্যবসা করতেছে। প্রাণ আরএফএল গ্রুপ কিন্তু আমাদের জন্মলগ্ন থেকে কিন্তু আমরা দেখতেছি। তো ভীষণ ব্র্যান্ডটা কিন্তু প্রাণ আরএফএলের একটা ব্র্যান্ড। আপনারা ব্র্যান্ডের প্রতি বিশ্বাস রাখেন এবং কনফিডেন্স রাখেন, আপনারা প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। প্রাণ আরএফএল কখনো আপনার প্রোডাক্ট কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করে না। আচ্ছা আচ্ছা। তো আপনারা এই জিনিসটা দেখতে পারেন, বাংলাদেশের মধ্যে একটা গ্লোবাল ব্র্যান্ড কোম্পানি হচ্ছে প্রাণ আরএফএল। তো এখানে আমাদের আপনারা যে কোনো ফ্রিজ মডেল আপনারা পছন্দ করেন, সেক্ষেত্রে সময় প্রয়াস ইলেকট্রনিক্সের মাধ্যমে আপনারা নেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন এবং হচ্ছে সার্ভিস নিয়ে কোনো টেনশন করবেন না। আর 100% অরিজিনাল পাবেন। হ্যাঁ, এবং অরিজিনাল 100%। আপনি সবচাইতে বড় জিনিস যেটা, আমরা কিন্তু এখানে ফ্রিজের একদম সম্পূর্ণ ডিসক্রিপশনটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা। এবং এখানে আমরা কি দিয়ে ফ্রিজটা, আমাদের কি ফ্রিজ দিয়ে তৈরি হচ্ছে, আমাদের ওয়াট রেঞ্জ কত, আমরা 100% গ্যাসকেট দিচ্ছি কিনা, কপার কন্ডেন্সার 100% কিনা, আপনি A to Z সবকিছু কিন্তু এখানে আপনি সচক্ষে দেখতেছেন। তো এখানে আপনার লুকোচুরি করার কিছু নেই। ধন্যবাদ। পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, এটা হলো 240 লিটার মিরর, একটা মিরর লোটা আছে। এটা মিররের মধ্যে একটা হাই গোল্ডেন ফুড, মানে অসাম একটা ফুলটা আছে আর পুরোটা হচ্ছে মিররের। জি ওকে। এটা হচ্ছে উপরে চারটা দাগ। আপনি ফুল স্পেসটা কিন্তু ইউজ করতে পারবেন, ফুল স্পেসটাই। অনেক ফ্রিজ হয় কি মানে খাটো হয়, চ্যাপটা হয়, এটা দেখা পিছনের খাবারগুলা থেকে ইউজ করা যায় না। এটা একটু লম্বা হওয়াতে আপনি যে আলাদা আলাদা ভাবে রাখতে পারবেন, সব ফুল স্পেসটা ইউজ করতে পারবেন। আচ্ছা, কোনো স্পেসই আপনার মানে খালি থাকবে না। এটার এমআরপি হলো 39,200, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখাবো 31,400 টাকা। 31,400 টাকা। জি। এটা কত লিটার? 240 লিটার। তারপরে ভাইয়া, আর বিশনের প্রত্যেকটা ফ্রিজে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা 100% কপার কন্ডেন্সার না বা 600 গ্যাস ইউজ করে না, তাহলে কোম্পানির তরফ থেকে আপনি 1 লক্ষ টাকা জরিমানা 1 লক্ষ টাকা জরিমানা দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার মডেলটা কি ভাই? এটা হলো, এটাও 240 লিটার, এটা গ্লাস ডোর। এই ফুলটা পাওয়াই যায় না সচরাচর। অস্থির একটা ফুল, অস্থির। দেখেন কত চমৎকার লাগতেছে। এটা সেম। আচ্ছা, এটা উপরে ডিপ থাকবে আর নিচে নরমাল। নিচে নরমাল। আচ্ছা, ঠিক আছে। এটাও তো সেম কনফিগারেশন। জি, সেম কনফিগারেশনে। এটা দামটা 1000 টাকা কম, মানে গ্লাস ডোরের দাম মিরর থেকে 1000 টাকা কম হয়। ঠিক আছে। আর মিররটা হলো উন্নত মানের গ্লাস, অনেক ভালো টেম্পার গ্লাস। এই সবগুলো টেম্পার গ্লাস, তো মিরর হওয়াতে এটা একটু দাম একটু বেশি, এই গ্লাসটার দাম একটু বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর গ্লাস ডোর ছাড়া ভীষণ কোনো ফ্রিজ নেই, দুটোই গ্লাস ডোর। এটা হলো মিরর গ্লাস। মিররের মধ্যে আরেকটা হচ্ছে ফুলের ডিজাইন আছে। জি, এটা হলো 38,200, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা। 30,600 টাকা। জি। তারপরে যে ফ্রিজটা দেখাবো, পরবর্তীতে ভ্যাভারস কুলার একটা ফ্রিজ দেখাবো, 275 লিটার একটা ফ্রিজ। যারা দোকান দেয় ছোটখাটো, তাদের জন্য কিন্তু বেস্ট হবে এটা। জি জি, এই যে গোসাইতে এটা লাগে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোমল পানীয় বিক্রি করার জন্য। আর এই যে যেটা দেখতেছেন এই পাশটা, এটা খুলে উপরে লাগাতে পারবেন। আচ্ছা, এটা লাগালে ফ্রিজটা আরো বড় হবে, লাইটটা জ্বলবে। এই দুই পাশে লাইট দেওয়া আছে। এগুলো তো ভাই শুধু কমল পানি বিক্রির জন্য। জি, কমল পানীয় বিক্রি করার জন্য। এর থেকে ছোট সাইজ আমাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা, এটা এমআরপি হলো 54,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 44,000 টাকা। 44,000 টাকা। কত সুন্দর একটা ফ্রিজ। আর ডেলিভারি সিস্টেম সবগুলো একই। ঠিক আছে, 1,000 টাকা দিলে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবে। ঢাকা সিটির মধ্যে আবার বলে দেয়, ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে 5 পর্যন্ত হবে। ঢাকা সিটির বাইরে হলে
কুরিয়ার পয়েন্ট পর্যন্ত দিয়ে দেয়। তারা ঢাকার আশেপাশে যারা হয়ে থাকে তারা আলোচনার সাপেক্ষে নিতে পারে পিকআপের মাধ্যমে। পরবর্তী দেখি 262 লিটার, মানে একদম আপডেট কালার, 262 লিটার, খুব সুন্দর একটা কালার। এই কালারটা আমাকে অনেকে খোঁজে, আমি দিতে পারিনি গত মাসেও, একবার নতুন নামাইছি, একবার নতুন আসছে না? আচ্ছা, উপরেটা জায়গা কিন্তু নিচেরটা নরমাল থাকে, নিচেরটা। প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনারা যে এই পার্টস গুলো পেয়ে যাবেন, ডিমের খাঁচি পেয়ে যাবেন, চাবি পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, আইস বক্স পেয়ে যাবেন, সাথে আবার ওই যে আইস পরিষ্কার করার জন্য একটা চামচ পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলো অবশ্যই বুঝে যাবেন। এটা হলো 40,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 32,700 টাকা। 32,700 টাকা। এর পরবর্তীতে আরেকটা ডয়ার ফ্রিজ দেখেন, ডয়ারের মধ্যে মানে উপরে নরমাল আর নিচে ডয়ার, নিচে ডয়ার, 4টা ডয়ার পেয়ে যাবেন। 4টা ডয়ার আছে, কত বড় বড় ডয়ার গুলো। হ্যাঁ, আপনি চাইলে ডয়ার গুলো আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর ডয়ার ফ্রিজ গুলো দাম একটু বেশি হয়, কারণ আপনি একটা ফ্লেভার, এটাতে মাছ রাখছেন, এটাতে মাংস রাখবেন, এটাতে গরুর মাংস, এটাতে মুরগির মাংস, আলাদা আলাদা একটা ফ্লেভার আরেকটাতে যাবে না। হ্যাঁ, খাবারগুলো আমার অনেকে মনে করে যে ডয়ার হওয়াতে এটা তো ফ্রস্ট ফ্রিজ, বরফ জমে ডয়ার কিন্তু সমস্যা হবে, ওইরকম না কিন্তু। এখন বরফ হয় যে R600 এই গ্যাস ইউজ করার কারণে খুব বেশি বরফ হয় না কিন্তু, তুষার বরফ হয়, আর খাবারটা শক্ত হয়ে খাবারগুলো ভালো রাখে, খাবারে কোনো ধরনের গন্ধ হয় না। 100% ফুড গ্রেড প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে। কেউ কেউ যে ভন্ড বাটপার, আমি বলতে বাধ্য হচ্ছি রোদারে, কেউ এই যে বলে যে এটা এই যে ফুড গ্রেড প্লাস্টিক চেনার উপর হলো এটা নীল, এটা সাদা, এই যেটা নীল প্লাস্টিক এটা হলো ফুড গ্রেড প্লাস্টিক। তাহলে এটা দেখেন তো ভাই, এই ফ্রিজটা দেখেন, ওইটাও ভীষণ কোম্পানির, এটাও ভীষণ কোম্পানি, এই যে ভীষণ দেখেন। আচ্ছা, এই যে ভীষণ, এটার ভিতরে তো সাদা, তাহলে এটা কি ফুড গ্রেড প্লাস্টিক না? আচ্ছা আচ্ছা। শুধু মানুষকে বিভ্রান্তিকর তথ্য দিয়ে মানুষ কি যে ভিডিও করে আমি বুঝি না আসলে। ওরা এইসব তথ্য, যারা বিভ্রান্তিকর তথ্য দেয় ওদের কাছ থেকে ফ্রিজ কিনবেন না আমার মতে। রাইট, এত দামি একটা ফ্রিজ 1 লক্ষ টাকা, এটার মধ্যে বুঝি ফুড গ্রেড প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয় না। ফুড গ্রেড প্লাস্টিক চেনার উপায় এটাই না, উপায় এখানে লেখা আছে ফুড গ্রেড প্লাস্টিক, 100% ফুড গ্রেড প্লাস্টিক কোম্পানি লিখে দিয়েছে। ঠিক আছে, এটাও ফুড গ্রেড প্লাস্টিক, এটা তো কালার মিশায় না, ওটাতে কালার মিশাইছে, এরকম হতে পারে, হইতে পারে। দুইটাই কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক। এটার দাম হলো 39,300, মানে 20% ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকা। 31,500 টাকা চমৎকার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে। ওকে, তারপরে ভাইয়া এর পরবর্তী যে ফ্রিজটা দেখাবো 305 মিরর জবা, একটা খুব সুন্দর, মানে এই ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। ঠিক আছে, আগে ফুলের ভিতরে জায়গাটা দেখেন, ওয়াও, ভিতরে কিন্তু অনেক বিশাল স্পেস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি চাইলে তাকগুলো আপনি খুলে উপরে নিচে করতে পারবেন। আপনি যদি এই নিচে স্পেসটা বড় লাগে, এটা খুলে একটু উপরে দিয়ে দিলেন, ওটা বড় লাগলে ওটা খুলে নিচে দিয়ে দিলেন। এই দেখছেন, এত সুবিধা কিন্তু অন্যান্য কোম্পানির ফ্রিজে পাবেন না। 4টা তাক কিন্তু, 1টা 2টা 3টা 4টা তাক। এইদিকে আবার চেম্বার দেওয়া আছে, আচ্ছা, সেলফ দেওয়া আছে, আপনি ইউজ করতে পারবেন। আর নিচে আছে নরমাল, নিচে আছে না, যে এত ডিমে রাখার ব্যবস্থা, অনেক কিছু আছে, খুব সুন্দর। মানে এক কথায় মিরর, এটা 46,200, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 37,000 টাকা। 37,000 টাকা। জি, পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, এটাও তো এই ডিজাইনের ভিতরে, কিন্তু একটু বড়। এটা মিরর ছাড়া, এটা মিরর ছাড়া। এটা হলো 21 সেফটির একটা ফ্রিজ, দেখেন বিশাল। এটা হচ্ছে 21 সেফটির ফ্রিজ, কত বিশাল দেখেন। যারা বড় ফ্যামিলি আছেন তাদের জন্য, যারা বড় ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিতে পারে। জোস। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু স্টেবিলাইজার লাগবে না, R600 গ্যাস ইউজ করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার, এনার্জি সেভিংটাই মানে হলো ইনভার্টার আর কি। ভীষণে এনার্জি সেভিং লেখা, এটাই লেখা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। যে এটার এমআরপি হলো 49,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 40,000 টাকা। 40,000 টাকা, চমৎকার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে। এত কমের মধ্যে একদম জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাই থেকে বান্দরবান, যেখানে তখন সার্ভিসও পেয়ে যাবেন, ফ্রিজও পেয়ে যাবেন। কোনো অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করলে আমরা ফ্রিজটা পাঠাই দেব। আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন আর কি। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফ্রিজটা পেয়ে যাবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে। জি। ঠিক আছে ভাই, তারপরে এর পরবর্তীতে যে ফ্রিজটা আমরা শুরুতেই বলছি, একটা টিভি ফ্রিজ দিব। এই ফ্রিজটা যদি কেউ পারচেজ করে, এই ফ্রিজের সাথে কিন্তু আমরা একটা 32 ইঞ্চি টিভি ফ্রি দিব। আচ্ছা, এই ফ্রিজটার সাথে টিভি ফ্রি থাকবে। আর এই যে ঈদ উপলক্ষে আমরা এই অফারটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা। আর বিশেষ করে যারা নিউ কাপল, তারা কি করে, কেউ ওয়াইফ বলে আমি ফ্রিজ কিনবো, স্বামী বলে আমি টিভি দেখবো, হ্যাঁ, তাদের জন্য 2 in 1। আচ্ছা, মানে একটা কিনলে দুটো হয়ে যাবে। জি। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার সাথে কি এই টিভিটা ফ্রি থাকবে? 32 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাবেন, যেটার মূল্য 29,500 টাকা। 29,500 টাকা। এই টিভিটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে? সম্পূর্ণ ফ্রি, 99,900 টাকা দিবে, তার সাথে এই টিভিটা ফ্রি হয়ে যাবে। কোনো সত্য নাই, কোনো। আচ্ছা, এটা মডেলটা কি ভাই? কন্ডিশন নাই। এটা কত লিটার? এটা হলো 566 লিটার। 566 লিটার। দেখেন ডিপটা দেখেন, এই যে এটা হলো নন ফ্রস্টের একটা ফ্রিজ। নন ফ্রস্টের টোটাল, এই যে মানে বরফ ধরবে না। এটা ইনটেক তো আমরা খুলি না, এগুলো আপনি খুলে সাজাই নিতে পারবেন আপনার পছন্দ মতো। আচ্ছা, ঠিক আছে, করে সাজাই নিতে পারবেন। কত সুন্দর। এই পাশেও সেলফ আছে, এই পাশেও নরমাল।
এটা হচ্ছে নরমালটা। জি জি। আর এই যে এখানে আপনি ওয়াটার কুলার পেয়ে যাবেন, পানি খাইতে চাইলে এখান দিয়ে বের হবে। ফ্রিজ খুলে আবার এই যে বোতল টোতল রাখার ঝামেলা নাই, গ্লাস ধরবেন আর খাবেন। আর হচ্ছে এই ফ্রিজে টোটালি কোনো ধরনের বরফ জমবে না, এটারও 10 বছরের গ্যারান্টি থাকবে, ফ্রি হোম সার্ভিস থাকবে। আচ্ছা, আর এটার সাথে একটা টিভি ফ্রি থাকবে না? হ্যাঁ, এটা কিন্তু টাচ সিস্টেম। ও আচ্ছা, এটা হচ্ছে টাচ সিস্টেম থাকবে, টোটালি টাচ সিস্টেম। খুব দেখেন এটা লেখা আছে নন ফ্রস্ট। হ্যাঁ, নন ফ্রস্ট। এই যে এখানে আছে ফ্রিজ, এটা দিয়ে ফ্রিজে মানে ডিপ সাইডে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, নিচেরটা দিয়ে নরমাল সাইডটা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, আর মুড দিয়ে সামার উইন্টার এটা মুড চেঞ্জ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা যদি লক করে দেন বাচ্চারা ফ্রিজটা খুলতে পারবে না। ওকে, কত সুন্দর একটা সিস্টেম। জি। তো এই ফ্রিজটার প্রাইস রাখছেন কি রকম ভাই? যে 99,900 টাকা, সাথে এটা কোনো কন্ডিশন ছাড়াই টিভি একটা ফ্রি, 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি। এই মডেলটাই এটা নেন বা 20 আসতেন, 32 ইঞ্চি যেটার দাম এমআরপি 29,500 টাকা। আর যদি ভাই কেউ টিভি নিতে না চায় সেক্ষেত্রে কি আলাদা করে ডিসকাউন্ট আছে? 20% ডিসকাউন্ট। ও, সেক্ষেত্রে 20% ডিসকাউন্ট চলে আসবে। জি, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অন্যান্য মডেলগুলো অ্যাভেলেবেল আছে, মানে আমাদের স্পেসটা কম হওয়ার কারণে আমি সবগুলো মডেলগুলো দেখাবো না। আমাদের গোডাউনটা অনেক বড়, আমাদের গোডাউনে অনেকগুলো মডেল এবং কালার আছে, যারা নিতে চায় তারা নিতে পারেন। ওকে, তো আপনাদের শপের লোকেশন আবার ক্লিয়ার করে দেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের লোকেশনটা হলো ধলপুর, সায়দাবাদ যাত্রাবাড়ি। আচ্ছা, ধলপুর বাজার পড়লে একদম শোরুমের সামনে চলে আসতে পারবেন। তো তাদের এখানে কিন্তু আসলে শুধু কিন্তু ভীষণ না, ওয়ালটনের ফ্রিজগুলো পেয়ে যাবেন। তাছাড়া তাদের এই ডিসপ্লেটা কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস আইটেম দিয়ে সাজানো। হ্যাঁ, আসলে কিন্তু কমপ্লিট আসলে কিন্তু আমরা টিভিগুলো পারচেজ করতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।